সো আমরা আমাদের জার্নি এখান থেকে শুরু করতেছি সাজেকের উদ্দেশ্যে। আচ্ছা, আমরা গাবতলী চলে আসছি। এখান থেকে আমরা বাসে উঠবো আর নামবো ইনশাআল্লাহ খাগড়াছড়িতে। ট্যুরিস্ট ক্যাম্পটা ভালোই ছিল অ্যাকচুয়ালি। তো আমরা এখন রওনা দিব আসলে সাজেকের উদ্দেশ্যে এবং আমরা সিএনজি খুঁজতেছি। তো আমরা অনেক কষ্টের পরে মাহিন্দ্র গাড়ি ঠিক করলাম, সিএনজি না, বড় মাহিন্দ্রগুলো, নট চাঁদের গাড়ি, চাঁদের গাড়ির চেয়ে ছোটো বাট সিএনজির চেয়ে বড়। তো এটা নেওয়ার কারণ হচ্ছে আমরা দলের সাথে যাইতে যাচ্ছি না। দলের সাথে গেলে বিভিন্ন দলের সাথে গেলে তাদের মেন্টালিটির সাথে আসলে ম্যাচ হবে কি না সেটা শিওর না। এই জন্য ভাবলাম যে আমরা প্রাইভেটলি নিজেদের মতো করে যাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের মাহিন্দ্রা, এটাতে করে আমরা সাজেকে যাব। তো আমাদের সাথে আমাদের পাইলট সাহেবের নাম জানি কি? আমার নাম জীবন। আচ্ছা, জীবন চাকমা। যাক, ঠিক আছে, আজকে আমরা এটাই ফাইনাল করলাম, কারণ প্রাইভেটলি যাওয়ার জন্য আমার মনে হয় এটা কমফোর্টেবল হবে অনেক চাঁদের গাড়ির চেয়ে। তুমি একটু যাওয়ার পরে যারা আগে গেছিলো তাদের কাছে একটু জিজ্ঞেস করবা চাঁদের গাড়ির এক্সপিরিয়েন্সটা কী ছিল। বিশেষ করে কাকিদেরকে জিজ্ঞেস করবা, বিশেষ করে হাসান ঈশা তাদেরকে জিজ্ঞেস করবা। তো আমি নিজেও গেছি, তো কমফোর্টের দিক থেকে আমার মনে হচ্ছে যে এটা অনেক বেটার হবে। আচ্ছা, আমরা একটু ডাব দেখে ডাব খাওয়ার জন্য দাঁড়ায় গেলাম। আমার ডাব অনেক পছন্দ। দেখো মজা। ওকে, রেডি সেট গো। আসলে চাঁদের গাড়ির যে ভ্রমণটা, আই মিন এই রাস্তাটা, এটা খুবই সুন্দর রাস্তা। একটু পরেই শুরু হবে সেই রাস্তা। ঢেঁড়স। ঢেঁড়স? সেতুর নাম কি বলো? সেতুর নাম কি? বেলি। বেলি সেতু। আমরা রেস্ট করতেছি একটু। এটার নাম হচ্ছে ক্ষণিকের পরিচয়। অনেকক্ষণ জার্নি করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সাজেক ভ্যালিতে পৌঁছে গেছি। তো আমরা সিএনজি থেকে নামার আগেই অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টি সিএনজি থেকে আমরা দেখতে দেখতে চলে আসলাম। লাস্টবার যখন সাজেকে এসেছিলাম তখন আস্তে আস্তে দুপুর 1-2টা বেজে গিয়েছিল, বাট এখন বাজে মাত্র সকাল 10:30। আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। একমাত্র সম্ভব হয়েছে বিকজ অফ আমরা সিএনজি নিয়েছি। যদি চাঁদের গাড়ি নিতাম তাহলে আস্তে আস্তে 1-2টা বেজেই যেত। এই হচ্ছে আমাদের রিসোর্ট, ছায়ানি ইকো রিসোর্ট। দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে রিসোর্টটাকে। তো এই হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা আসলে গোসল টোসল করে রেডি হয়ে গেছি। সো খুবই সুন্দর একটা আবহাওয়া, মেঘ আছে এবং বৃষ্টিও ফোটা ফোটা পড়তেছে। তো চলো আমরা সবাইকে আমাদের রুমটা একটু দেখাই। ওয়েলকাম টু আওয়ার রুম। এই রুমটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপের, খুব সুন্দর একটা রুম, আমাদের কাছে খুবই পছন্দ হয়েছে। আমরা এটা পছন্দ করেই বুকিংটা দিয়েছি। ওয়াও, এইবার হচ্ছে আসল খেলা শুরু। জাস্ট লুক এট দ্য ভিউ।
অনেক সুন্দর একটা ভিউ, এবং তোমাকে এই শাড়িতে অনেক বেশি সুন্দর লাগতেছে। ফ্রেশ হয়ে ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে এখন লাঞ্চের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আমরা অলরেডি তো অর্ডার দিয়ে আসছিলাম, লাঞ্চ মনে হয় রেডি হয়ে গেছে। তো টিপ টিপ বৃষ্টিতে আমাদের হাঁটতে অনেক ভালোই লাগতেছে। আমি তোমাকে ধরে রাখি, হ্যাঁ পরে টরে যেতে পারো। আমি পড়বো না, তুমি পড়ে যাও। না তুমি তুমি দুইবার উষ্টা খাইছো, তাহলে তিনবার। আমার কোনো প্রমাণ নাই, আর তোমার তো প্রমাণ আছে অনেক। না, তুমি তিনবার উষ্টা খাইছো, ভুলে যাই। এই হচ্ছে সেই অর্কেন রেস্টুরেন্ট যেখানে তুমি ভুলে গেছো যে কোন রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছো। বলতেই পারি, এটা কোনো ব্যাপার না। আচ্ছা আমি চলে আসছি। এই হচ্ছে বিখ্যাত ব্যাম্বো চিকেন। এই হচ্ছে সাজেক স্পেশাল ব্যাম্বো চিকেন। তোমার কাছে কি মনে হচ্ছে, অ্যামাউন্ট কি ঠিক আছে? অ্যামাউন্ট তোমার মতো করে ছোট ছোট পিস করছে কিন্তু। আর হচ্ছে আলু ভর্তা, সালাদ, সবজি, ডাল, ভাত। আচ্ছা লাঞ্চ করলাম, ব্যাম্বো চিকেন বাস খেলাম। খাওয়ার অনুভূতিটা কি বল? আমি তো আগে একবার খাইছি, তোমার অনুভূতিটা কি? আচ্ছা, প্রথমে না ঝালটা অনেক ভালো লাগতেছিল, কিন্তু পরে না ঝালটা আর নিতে পারতেছিলাম না। প্রচন্ড ঝাল দিচ্ছে, প্রচন্ড, কিন্তু ঝালটা মজা ছিল। হ্যাঁ ঝালটা ফার্স্টের দিকে ভালোই লাগতেছিল, পরে আসলে একটা টাইমে আর ঝালটা সহ্য হচ্ছিল না। আমি তো এখনো উ করতেছি পুরা, তবে ওভারঅল এমনিতে টেস্ট ভালো ছিল। এখন আমরা রেস্ট নিব, ফুল রেস্ট। আমরা আসলে দুপুরবেলা রেস্ট নিতে যে দীর্ঘ সময় রেস্ট নিয়ে ফেলছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা হচ্ছে স্টোন গার্ডেনের সামনে। এই হচ্ছে স্টোন গার্ডেন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, তারপরে এই যে পাথর দেখতে পাচ্ছ, এগুলাই হচ্ছে স্টোন গার্ডেন। দ্য স্টোন গার্ডেন। স্টোন গার্ডেনের মূল আকর্ষণ হচ্ছে যে পাথর দিয়ে ডেকোরেশন। স্টোন গার্ডেন ভিজিট শেষ, আমরা পুরো অন্ধকার করে ফেলছি স্টোন গার্ডেন ভিজিট করতে করতে। আর এই হচ্ছে রাতের সাজেক। এটা একটা সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে চিলেকোঠা রেস্টুরেন্ট সাজেক। আমাদের খাবার চলে আসছে, রাতের খাবার। এই হচ্ছে বারবিকিউ চিকেন, 2টা করে পরোটা দিচ্ছে, আরটা মনে হয় দিবে, সালাদ, ড্রিঙ্কস। তুমি হ্যাঁ ও আচ্ছা, ওইটারই অন্য একটা ভার্সন, অন্য কালার। তবে ওইটার ফেনাগুলো অন্যরকম ছিল তাই না? নাকি না সেম সেম, ওটা জাস্ট রেড কালার ছিল, এটা এই কালার। সাজেকে আমাদের ডে 1 এখানেই শেষ হচ্ছে। ডান। এখন আমরা রিসোর্টে চলে যাব। ওয়েলকাম টু দ্য সেকেন্ড ডে অফ সাজেক ট্যুর। সেকেন্ড দিনে ঘুম থেকে উঠে
প্রথমে আমরা যে রুম থেকে দৃশ্যটা দেখতেছি এটার কোনো তুলনা হয় না। এই কারণ হচ্ছে দূর থেকে মেঘগুলো এসে এসে যেন আমাদের হাতে মুখে বাড়ি খাচ্ছে। এই দৃশ্যটা উপভোগ করার জন্য হলেও অন্তত সাজেকে আসা কি বলবো সার্থক হয়েছে। তো সেকেন্ড দিনে আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়ে যাওয়ার জন্য আমরা সবাই রেডি। প্রথমে এই কংলাক পাহাড়ে যাব জীবন ভাই, প্রথমে কংলাক পাহাড়ে যাব। আচ্ছা, আমরা চলে আসছি কংলাক পাহাড়। এই হচ্ছে কংলাক পাহাড়। আমরা এখন বুড়া মানুষের মতো লাঠি দিয়ে কংলাক পাহাড়ে উঠবো। ট্রেকিং, এটা ট্রেকিং বলা যায় না, খুবই ছোট একটা ডিস্টেন্স, কিন্তু তাও একদম ফুল শক্তি দিয়ে উঠবা না, ঠিক আছে? শক্তি জমায় রাখতে হবে কিন্তু। শক্তি জমায় জমায় ওঠা লাগবে, একটু পরে দেখবো সব এনার্জি শেষ হয়ে গেছে। আচ্ছা, আজকের আমাদের প্ল্যান হচ্ছে কংলাক পাহাড় শেষ করে আমরা হেলিপ্যাড যাব। হেলিপ্যাড থেকে ফটোশ্যুট করে লুসাই গ্রাম ঘুরবো, আর একটা পার্ক আছে ওইটা ঘুরে দেন আমরা যাব ব্রেকফাস্ট করতে। দিনার স্পিড ভালো স্পিডে আগাচ্ছে দিনা। এনজয় করতেছো? অনেক গুড। পথ অনেক বাকি, মাত্র শুরু। ওয়াও, দিস বিউটিফুল ভিউ। আজকে অনেক বাতাস, আকাশে মেঘ, মানে খুবই চমৎকার পরিবেশ, খুবই। এর আগে আমরা আসছিলাম কয়টার সময় জানো? এর আগে আমরা আসছিলাম হচ্ছে আর একটু পরে, এত সকালে না, বাট ওই সময় অনেক গরম লাগছিল আমাদের, আমরা সবাই ঘেমে গেছিলাম। হ্যাঁ, বসন্ত ছিল, আর সবাই শীতের জামা কাপড় পরে আসছে, এই জন্য ঘেমে গেছিলাম। আচ্ছা, আমরা জানতাম না যে কংলাক পাহাড়ে একটা কঙ্কাল আছে। ওই যে দুইটা গর্ত, মানে চোখ, মাঝখানে আবার নাক। আমি তোমার ভিডিও করতেছি, তুমি কি করতেছো? তাই, ওয়েলকাম টু কংলাক পাহাড়। আমরা কংলাক পাহাড়ের একদম উপরে চলে আসছি। এই হচ্ছে কংলাক পাহাড়ের চূড়া। আচ্ছা, কেমন লাগলো তোমার কংলাক পাহাড় বলো? জোস লাগছে, কি জোস লাগলো? বিশেষ করে বাতাসটা, আর এই সব ভরে আসাটাই বেটার কংলাক পাহাড়ে। যদিও আমরা এখানে আরো ভোরে আসতে পারতাম না, আরো ভরে আসলে কিন্তু তখন দৃশ্যটা দেখতে পারতো না, কারণ মেঘ মেঘ থাকতো একদম পুরো। হ্যাঁ, তা ঠিক। ভালো টাইমে আসছি আমরা নাকি? কঙ্কাল থেকেই কংলাক হয়েছে, আই এম শিওর। মানে এই যে কঙ্কালটা দেখতেছো না, দুইটা নাকে ফুটা আছে, দুইটা চোখে ফুটা আছে, হ্যাঁ, এই কঙ্কালটা থেকেই কংলাক শিওর। আমিও শিওর। মানে ওই যে আগেকার দিনের মানুষরা মনে হয় কঙ্কাল উচ্চারণ করতে পারতো না, তারা কংলাক বলতো, তাই না? এই জিনিসটা তোমরা খেয়াল করো নাই আশ্চর্য। না, আমরা কেউই খেয়াল করিনি। আচ্ছা, আমরা চলে আসছি হেলিপ্যাডে। তো হেলিপ্যাডে ঢোকার আগে এখানে একটা কৃষ্ণচূড়া গাছের নিচে ছবি তুললাম দুজনে, ভালোই লাগলো। এই হচ্ছে হেলিপ্যাড, দেখেছো? আচ্ছা, এই সামনে হচ্ছে সেই পার্কটা, যে পার্কে আমরা অনেকক্ষণ ছিলাম এবং অনেক ছবি তুলছিলাম। এই পার্কটা অনেক সুন্দর, একটু দেখাও পার্কটা। এই হচ্ছে সেই পার্ক।
এই হচ্ছে লুসাই গ্রাম। আচ্ছা, এখানে রিসোর্টও আছে আবার। তা আমরা আজকে চলো লুসাই গ্রাম ঘুরে দেখি। এর আগেবার আমরা আসছি না, লুসাই গ্রামে যাই নাই, এটা আমাদের চোখে পড়ে নাই। সিরিয়াসলি। শত্রুর ছিন্নকৃত মাথা, হাতে বিজয়, বেশে শিকারী। আচ্ছা, দিনা গেছিল হচ্ছে ড্রেস পরতে, তো লুসাইদের ড্রেস পরে এখন হাঁটি হাঁটি পা পা করে আমার সামনে আসতেছে। পরে ফেলছে তাড়াতাড়ি যাবার উপর। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। না ইয়ে ঠিক আছে, যখন তুই তোকে যখন তুলতে যাবো তখন কালো দেবো, দেখি দাঁড়াও এখানে। হ্যাঁ, আস্তে। এখন গরমটা শুরু হয়েছে। হ্যাঁ, গরমটা আসলে এখন শুরু হয়েছে, ঠিক। এখন যদি এখন কমলাক পাহাড়ে থাকলে মরেই যেতাম। লুসাই গ্রাম ভালোই লাগলো, তোমাদের ড্রেস অনেক সুন্দর লাগতেছে, পুরাই চাকমা চাকমা লাগতেছে। হাসান থাকলে আর ভালো লাগতো। হাসান থাকলে আরো ভালো লাগতো, মিলে যেত একদম পুরাই দুই চাকমা। তুমি আমাকে ভেবে চাকমা বলতে পারো না। ওখানে চলো। বাঙালি হয়ে গেল। আমাদের মনটা নয় ব্রেকফাস্ট করা শেষ, মন খুব টেনে নিয়ে গেল। এখন আমরা একটা চা খাবো, চা ডান দিকে। দুইটা। এই হচ্ছে ব্যাম্বো চা, ভিতরে ব্যাম্বোর ভিতরে চা। কেমন লাগতেছে? অনেক জোস। খেয়ে দেখো। স্পেশালিটিটা কি? তুমি একটা ব্যাম্বোর মতো গ্লাসে করে চা খাচ্ছ, মানে জিনিসটা তুমি বুঝতেছো, এটার স্পেশালিটি তো এটাই। বাসটা অনেক গরম, এনএসির মতো। এনএসিও যেমন এক্সামে আমাদেরকে এরকম বাস দেয়। ব্রেকফাস্ট সেরে আমরা আমাদের রিসোর্টে ফিরে আসলাম। ঠিক আছে জীবন ভাই, ধন্যবাদ। দুইটা বাস ব্যাম্বো। ও এটা কিভাবে করছে বুঝতে পারছো? হ্যাঁ, একটা বাঁশকে দুই ভাগে কাটছে। টিং করে মাঝখানে কেটে রাখছে। আচ্ছা, অনেক বড় একটা গুড নিউজটা হচ্ছে আমরা রিসোর্টটা চেঞ্জ করার জন্য রিসোর্টের মালিককে ফোন দিছিলাম। ফোন দিয়ে বলছিলাম যে আসলে আমরা রিসোর্টটা চেঞ্জ করতে চাচ্ছি, একটু ভিতরের দিকে রিসোর্টে থাকতে যাচ্ছিলাম। তো আমরা আসলে আশা করি নাই যে রাজি হবে, বিকজ এখানে নিয়ম হচ্ছে আপনি যদি বুকিং দেন তাহলে আপনি থাকেন বা না থাকেন ফুল ডে পেমেন্ট করা লাগবে। সো আমরা এখন আমরা আগে যে রিসোর্টে ছিলাম, আমি যেটা সাজেস্ট করছিলাম সাম্পারি রিসোর্ট, সেটাতে এখন দেখতেছি রুম আছে কিনা। আচ্ছা, তো গুড নিউজ আরেকটা, সেটা হচ্ছে আমরা সাম্পারিতে রুম পেয়ে গেছি এবং অনেক বড় রুম পাইছি, 6 জনের রুম পেয়ে গেছি। কারণ 2 জনের রুমগুলো খালি নেই। যেটাই হোক না কেন, আমরা কিছুটা ডেমারেজ দিয়ে হইলেও সাম্পারি রিসোর্টে থাকতে পারবো, এটাই বড় ব্যাপার, তাই না? আচ্ছা, সো ছায়ানির রিসোর্টে এটাই লাস্ট টাইম। ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর ছিল, ফুল টাইম বাতাস থাকে, ফুল টাইম। আসলে আমিও না আম্মুর মতো কোনো কিছুকে বিদায় জানাইতে অনেক কষ্ট লাগে আমার। আম্মু যেমন কান্না করে ফেলে, আমারও কান্না আসে। আম্মু সব জায়গাতে কান্না করে দেয়, বিদায়ের মুহূর্ত সহ্য করতে পারে না আম্মু, আমরাও পারি না।
তাহলে আমার যা জন্য পেঁপে নিতে হবে। তাহলে যা হ্যান্ডশেক করো। হ্যাঁ, মায়ের সাথে আমার মিল আছে তো। মা ফল খায়, আমিও ফল খাই। আমি তো ফল খাই না। তুমি তো ফল খাও না, তুমি একটু আমার অপোজিট। আমরা বের হয়ে যাচ্ছি ছায়ানীর থেকে। এখন আমরা হাঁটি হাঁটি পা করে সাম্পারি রিসোর্টে চলে যাব। হাঁটতে কেমন লাগছে? আমরা চলে আসছি সাম্পারি রিসোর্ট, সেই পরিচিত সাম্পারি রিসোর্ট। না সমস্যা নেই, আপনি নেবেন, আসেন। আমাদের এন্ট্রি করা শেষ, আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। আমাদের রুমটা বিশাল, আমাদের রুম দেখলে সবাই অবাক হয়ে যাবে, এত বড় রুমে আমরা কি করতেছি। এর কারণ হচ্ছে আমরা কাপল রুম পাই নাই, কটেজ পাই নাই, দুজনের রুমও পাই নাই, বাট পাইছি হচ্ছে একটা বিশাল রুম, 6 জনের রুম, ক্ষমতাই 2। এই হচ্ছে আমাদের রুম। থ্যাংক ইউ ভাইয়া, থ্যাংক ইউ সো মাচ। লাইন তো আছে না ইলেকট্রিসিটি? হ্যাঁ ঠিক আছে, থ্যাংক ইউ। ওকে, ওয়েলকাম দিনা, ওয়েলকাম। আচ্ছা, লিটারেলি রুমটা অনেক বড়। এখানে 6 জনের রুম। আমরা কোন বেডে থাকবো চিন্তা করতেছি। বেড বেশি হলে যা হয়। আর এই যায় না। হ্যাঁ, তুমি আজকে শাড়ি পরে শান্তি পাবা। আচ্ছা, একটু আমরা সাম্পারিতে আসার পরে ফ্রেশ হলাম, গোসল করলাম, এন্ড দেন ড্রেস করলাম। এখন আমরা এই রিসোর্টটা একটু ঘুরে দেখবো, ছবি টবি তুলবো। আমার কাছে মনে হয় এই রিসোর্টটা মন ভালো করা একটা রিসোর্ট। কেন জানো? বলো কেন, কারণ কি? কারণ এই রিসোর্টের যে পরিবেশ, যে মানে অ্যাম্বিয়েন্স, এই অ্যাম্বিয়েন্সে তোমার মন ভালো হয়ে যাবে। এবং রাতের বেলা কিন্তু এই যে ফুল, এই যে লাইটিং থাকে, এটা তো এমনিতে দেখলেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ, বাতাসটা এত সুন্দর, ছায়াতে যে কত জামরুল ধরে আছে দেখো। তাই? ওই যে, ও হ্যাঁ, অনেক সুন্দর একটা আমরা এখন লাঞ্চের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে লাঞ্চ করব হচ্ছে চিনবল রেস্টুরেন্টে। চিনবল রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর, এই জন্যই মূলত এখানে আসা। পরিবেশটা সুন্দর না অনেক রেস্টুরেন্টের? আবার একটা গিটার আছে, তো গান হয়ে যাবে। একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও, বারবার ভুলেও কাউকে বলো না। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আছে অনেকে। এতদিন ছিল সাধারণ, তার মাঝে একজন যাকে আজ বড় আলাদা লাগে। মন আধারে নীলিমায় তোমাকে আজ খুঁজতে চাই, জানি না কোথায় পাবো তোমায়। সো এই চিম্বল রেস্টুরেন্টে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে 2টা প্যাকেজ। একটা হচ্ছে হাঁসের মাংসের প্যাকেজ, বিকজ আমরা ব্যাম্বো চিকেন গতকালকে খেয়ে বোর্ড। সো এই চিম্বলে লাঞ্চ করে ভালোই লাগলো, বিশেষ করে হাঁসের মাংসটা তো বেশি ভালো ছিল। আমরা এখন একটু চা খাবো। এখান থেকে চা খাই।
চা খেয়ে তারপরে চলে যাবো রিসোর্টে। তো আমরা রুম থেকে বেরোচ্ছি হেলিপ্যাডের উদ্দেশ্যে। উদ্দেশ্য হচ্ছে সূর্যাস্ত দেখব আমরা। নীল নীল নীলময় নাকি নীলা নীলা নীল নীলাবতী নীল নীল নীলাবতী। নীলাঞ্জনা। আচ্ছা, আকাশে অনেক মেঘ। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার সাজেক। বনলতা ইকো কটেজ। বনলতা বনলতা, চলো আমরা মিষ্টির দোকান বিক্রি করে বনলতা কটেজ কটেজ কিনি। বানাই দিই। হ্যাঁ, হাঁটতে হাঁটতে আমরা হেলিপ্যাডের একদম কাছাকাছি চলে আসছি বলা যায়। ওই যে সূর্য সুন্দর মতো ডোবা শুরু করেছে। সূর্যটা আসলে ডোবার টাইমে এই জায়গার যে সৌন্দর্য সেটা বলে বোঝানো যায় না, সেটা নিজের চোখে না দেখলে বোঝানো যায় না। তবে আগের বারের চেয়ে এবারে সাজেক অনেক পরিচ্ছন্ন। কেন পরিচ্ছন্ন হয়েছে জানো? কেন? রাষ্ট্রপতি আসার কথা ছিল, এই জন্য সাজেক অনেক পরিচ্ছন্ন হয়ে গেছে। সব কিছু অনেক পরিচ্ছন্ন। সূর্য বিদায় নিয়ে নিয়েছে, এখন আমরাও নিব বিদায়। আসলে সাজেকের আর কিছুই বাকি নাই, কালকে সকালে শুধু সূর্যোদয় বাকি আছে। আর আজকে ডিনার হবে একটু পরে আমাদের, তারপরে আজকের দিন শেষ। বাকিটা আমরা রিসোর্টে কাটিয়ে দিব। আচ্ছা, এখন আমরা চিকেন মোমোস খাবো। এখান থেকে চিকেন মোমোস অনেক কিছুই পাওয়া যায়। এটা কি? এটা হচ্ছে কেউ সুরমা বলে, কেউ টোনা বলে। সুরমা। পাইলা মাছ। আচ্ছা, চিকেন এগুলো হ্যাঁ, এটা পাইলা মাছ। বড় আছে। সুরমা কত করে? 70 টাকা। 70 টাকা। আজকে সাজেকে আমাদের লাস্ট দিন। তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠলাম, উদ্দেশ্য হচ্ছে সূর্যোদয় দেখবো, কিন্তু আমার মনে হচ্ছে না মেঘের জন্য দেখতে পারবো। আসলে আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু সূর্যোদয়টা মেঘের জন্য ঠিক মতো উপভোগ করতে পারলাম না। ওই দেখা যায় সূর্য উঠে গেছে অলরেডি। তো আজকে আমাদের শেষ দিন, কি অনুভূতি তোমার? একটা সুন্দর সময় কাটছে। ইনশাল্লাহ আবার আসবো। আবার আসবা? হ্যাঁ। আসলে আমার অনেক ভালো লাগছে, দুইজনে খুব সুন্দর একটা সময় কাটালাম এই রিসোর্টটাতে, প্লাস পুরা সাজেকের সময়টাতে। আজকে আমরা যাওয়ার সময় এখানে 10:30টার সময় ব্রেকফাস্ট করে খাগড়াছড়ির উদ্দেশ্যে চলে যাব, তারপরে আলোটিলা আর রিসাং ঝর্ণা ভ্রমণ করে ঢাকা। আমরা শেষবারের মতো ব্রেকফাস্ট করতে যাচ্ছি। তো শেষ ব্রেকফাস্ট, আসলে সাজেকের শেষ ব্রেকফাস্ট। অনেক খারাপ লাগতেছে এই পরিবেশ ছেড়ে ঢাকায় চলে যাব। ঢাকার জ্যাম, ঢাকার কর্মব্যস্ত জীবন, দিনার তো মন অনেক খারাপ। চলো আমরা আগাই ব্রেকফাস্টের দিকে। আমার লুসাই গ্রামে থেকে গেলে পারি। হ্যাঁ, আমাকে তো তোমাকে লুসাই লুসাই লাগে। তোমাকে তো লুসাই লুসাই লাগে, তুমি আসলে লুসাই গ্রামে থেকে গেলেই পারো, এটা ঠিক বলছো। বিদায় জানাচ্ছি আমাদের রুমকে।
দিনা বাই বলো। বাই। রুমকে বাই বলতেছি এবং রিসোর্টকেও বাই বলতে হবে। আসলে ছেড়ে যাওয়ার মোমেন্টটা অনেক কষ্টের সত্যি, বিশেষ করে সাজেকের মতো একটা জায়গা এটাকে ছেড়ে যাওয়া অনেক কষ্টের একটা কাজ। ওকে, বাই বাই সাম্পারি রিসোর্ট। আমরা এখন ওয়েট করতেছি বিকজ সব গাড়ি একসাথে ছাড়বে। আমরা খাগড়াছড়িতে আসলাম। খাগড়াছড়িতে এসে প্রথমে বাসের টিকিট কাটলাম। বাসের টিকিট কেটে এখন খাগড়াছড়ির বাকি যে স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখব। তো খাগড়াছড়িতে আছে আলুটিলা, তারপরে রিসাং ঝর্ণা, ওগুলো শেষ করে আমরা লাঞ্চ করব অ্যান্ড তারপরে আমাদের বাস রাত 10টায়। তো যারা এর আগে আসে নাই, আমাদের সাথে আসছিল, তারা মিস করছে। তারা কিন্তু অনেক মিস করছে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তোমাদের টুরিস্ট গাইড কি ভালো ছিল না? আমাদের কোনো টুরিস্ট গাইড ছিল না। আমরা খাগড়াছড়ি পর্যন্ত চান্দে গাড়িতে এসে তারপর আমরা আমাদের পার্সোনাল গাড়িতে উঠে গেছি। অনেক সুন্দর ব্রিজটা, তাই না? মাঝখানে দাঁড়াও। এক্সপেরিয়েন্স বলো, অনুভূতি বলো তোমার। সুন্দর, কিন্তু এটা অনেক বেশি দূরে। অনেক বেশি দূরে? আসলে অনেক বেশি দূরে? আসলে আমি তো কিছু বুঝতেছি না। আমি বুঝতেছি, আমি সিরিয়াসলি বুঝতেছি না, জ্বলতেছে নাকি? অনেক বেশি দূরতেছে। কই দুলেই তো না। আমি এখনো ঝুলতেছি। আমার পা এখনো মনে হচ্ছে এমন এমন করতেছে। তাই? হ্যাঁ, আমার কাছে ভালোই লাগছে, মজা লাগছে এক্সপেরিয়েন্স। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ তো এভাবে ঝুলে নাই। হ্যাঁ। আমরা ছাতা কিনলাম, এখন একটু ছায়া পাবো নাকি? আমরা চলে আসছি হচ্ছে আলুটিলা পর্যটন পার্কে। তো এর আগের বারও আসছিলাম, কিন্তু এরকম গেটে মনে হয় না আসছিলাম, মনে পড়তেছে না। হ্যাঁ, একবার মনে পড়ছে। আমাদের গাড়ি ছিল বাইরে, আমরা এদিকে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত হেঁটে গেছি। এবং এই ব্রিজটাও ছিল না, আমরা যখন আসছিলাম আলুটিলার এই ব্রিজটাও ছিল না। আমরা এখন এই রাস্তা দিয়ে আলুটিলা গুহায় প্রবেশ করব। রেডি? আইসক্রিম কিনে দেবে। আবার বলো। আইসক্রিম কিনে দাও আগে। আবার বলো। আইসক্রিম কিনে দাও। আমরা নামছিল। হ্যাঁ, সবাই নামছিল, বাট সামনে যে আটকে গেছিল। কারণ হচ্ছে সবাই যাওয়ার সাহস পায় নাই। আমরা যাচ্ছি আলুটিলা গুহায়। এই রাস্তাটা পরিচিত, কারণ আমরা যখন আসছিলাম তখন এই নীল কালারের রেলিংগুলো রং করতেছিল। যত নামতেছো না আরো কিন্তু উঠা লাগবে ততটুকুই। হ্যাঁ, সমস্যা নাই, সিঁড়িগুলো অনেক সুন্দর। তাই? ওকে, ওখান থেকে গুহাতে ঢুকতে হবে। যদি ঢুকতে চাও তাহলে বলো, আর যদি বলো যে না আমি ঢুকবো, তুমি ঢুকবা, দেখি তাকাও তো, আবার বলো। আমি ঢুকবো। শিওর? হ্যাঁ। ওকে, ভয় লাগবে না তো? যদি ভয় লাগে তুমি কি আইফোনের ফ্ল্যাশলাইট দিয়ে চলবা? ইয়েস, আই হ্যাভ আইফোন। সাহস করে ঢুকতেছে দিনা, দেখা যাক কি হয়। সবাই এখানে ওয়েট করছিল, আর যায় নাই কেউই। হ্যাঁ, তুমি গেলে স্টার্ট, গো।
নামবো কোন দিকে? এদিক দিয়ে? আমার সাথে সাথে আসো, হ্যাঁ এদিক দিয়ে নেমে আমার জন্য ওয়েট করো। পড়ে যাও না, হ্যাঁ তুমি পড়ে যাও। না আমি নিচ দিয়ে যাচ্ছি, তুমি উপর দিয়ে আসো। কি ঠান্ডা। যাবা? তোমার আইফোন নিয়ে নাও, এটা অনেক তোমার আইফোন নিয়ে নাও। ওকে রেডি, লেটস সেট গো। আচ্ছা আমরা সাকসেসফুলি আলোটিলা গুহা শেষ করলাম। Yes. আমাদের খুব সুন্দর গেছে জার্নিটা। তুমি বাম সাইড দিয়ে উঠে পড়ো। দাঁড়াও, হাতটা ধুয়ে নি। মানে না শুধু আমি আর হাসান ঢুকছিলাম, আর কেউই ঢোকার সাহস পায় নাই। সাহসী দুই ভাই। নাবিলো না? না। ও জানো আলোটিলা গুহা? গোয়া দেখছো? হ্যাঁ। ওখানে দাঁড়াও। মেয়ের একটাও যায় নাই? মেয়েরা একটাও যায় না, ঈশাদ যায় নাই, আনন্দ যায় না, কেউই যায় নাই। কেন? তুমি বলে দাও ওদের উদ্দেশ্যে কিছু একটা। আরে ধর মিস করছে, একটা জোস একটা জার্নি ছিল, আর অনেক মজা পাইছি। আবার যা ঢুকে বসে থাকতে ইচ্ছা করতেছে। চলো যাই। অনেক ঠান্ডা। কি খাও? লালি। গোয়া কেমন লাগলো? অনেক সুন্দর। এই ঝুলন্ত ব্রিজটা আমরা যখন এর আগেবার আসছিলাম তখন ছিল না, 1 বছর আগে। তো এই ঝুলন্ত ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? আমাদের মিশন আলোটিলা শেষ, এখন মিশন একটাই বাকি, মিশন রিসাং ঝর্ণা। আচ্ছা এই চলে আসছি রিসাং ঝর্ণার প্রবেশ মুখে। দুইজনে একটা বাইকে যেতে পারবো না, এখানে আসলে প্রায় 1 কিলোমিটার হেঁটে যাওয়া লাগে। নামতে সমস্যা নাই, হয়তো আসতে একটু খারাপ লাগতে পারে, তাই না? ক্যামেরা ফেলাই দিও না। আরে না ক্যামেরা করবো না, ক্যামেরা। ওকে আমরা দুইজনে এক বাইকে উঠছি, যে অসম্ভব অবিশ্বাস্য একটা ব্যাপার আসলে। ভাই নাম কি? রাজু। রাজু ভাই আমাদের দুইজনকে বহন করে নিয়ে যাচ্ছে, কেমনে যাচ্ছে আমার কোনো আইডিয়া নেই। ভয় লাগতেছে একটু একটু, একটু একটু না অনেক ভয় লাগতেছে। আমার অনেক ভয় লাগতেছে। সত্যি কথাই বলি অনেক ভয় লাগতেছে। চা আসেনি দোকানে? দেখ আমরা চলে আসছি। হ্যাঁ জান, আপনারা ঘুরে ফিরে আসুন। ঠিক আছে। দেখ না এটুকু রাস্তা আসলে আমরা যদি হেঁটে আসতাম কষ্ট হইতো, But আসতে কষ্ট না হইলেও, এটা অনেক মজার ছিল। আসতে কষ্ট না হইলেও যাওয়ার সময় অনেক কষ্ট হবে। একটা এক্সপেরিয়েন্স ওরে হয়েছে। আল্লাহ, এখানেই তো আসতে অবস্থা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে আমাদের। রাস্তা তো অনেক বড়, আমরা এসব স্পট দেখিই নাই। আমরা যখন আসছি না আমরা এসব স্পট দেখিই নাই, এই যে সুন্দর সুন্দর স্পট আছে এগুলো আমরা জানতামই না। ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণার প্রবাহ অনেক কমে গেছে। আচ্ছা ঝর্ণায় আমি গোসল করছি, আর বিনা গোসল করতে পারে নাই, তো আমার গোসল করে অনেক ভালো লাগছে। আমি খুবই, আমি পড়ি নাই, আমি মোটেও পড়ি নাই, এসব মিথ্যা কথা বলে লাভ নাই। ভিডিও আছে? ভিডিও নাই, আছে ভিডিও নাই। আমি তখন স্লোমো করতেছিলাম। স্লোমোতে পড়ছি আমি। আচ্ছা টুকটাক ধাপাস ধুপাস পড়তেই পারি, এটা কোনো ব্যাপার না। রিসাং ঝর্ণা দেখা শেষ করে আমরা এখানেই আসলে সাজেকের মেইন ট্যুরটা, খাগড়াছড়ি ট্যুর শেষ করতেছি। তো কেমন লাগতেছে? চলে যাচ্ছি। ভালো। ভালো? চলে যাচ্ছি ভালো লাগতেছে কেন? কারণ এটাকে ভালো লাগায় নিতে হবে, এটাই জীবন। এই সুন্দর পরন্ত বিকেলে আমরা বিদায় বলতে চাচ্ছি খাগড়াছড়ি এবং সাজেক ভ্যালিকে।
আমাদের এই 3টা দিন আসলে খুব সুন্দর হয়েছে। 3টা দিন অনেক সুন্দর কেটেছে আমাদের, বিশেষ করে সাজেক ভ্যালিতে তো অনেক সুন্দর কেটেছে, বলার অপেক্ষা রাখে না। তো আসলে গেলে বোঝা যাবে যে কতটা মিস করবা। সত্যি কথা যেটা, আমরাও মানে যাওয়ার সময় বুঝি নাই যে কতটা মিস করবা, গেলে আসলেই এই 3টা দিন অনেক মিস করবা। তো যাই হোক, ঠিক আছে, তো এখানে আমাদের ব্লগটা শেষ করছি। থ্যাংক ইউ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নেক্সট কোনো জায়গায়।